देखे तो लगता है ऐसे पहाड़ों का मौसम आया हूँ जैसे, दिखाई ना देती अंधारों में सोती, अगर तुम ना होते, अगर तुम ना होते हमें और जीने की चाहत ना होती, अगर तुम ना होते, अगर तुम ना होते ভালোবাসা কি ব্যাপার? মেয়ে ছেলের কণ্ঠস্বর ভেসে আসছে, ব্যাপারটা কি? না, এখানে লুকিয়ে পড়ি, নিশ্চয়ই ভালোবাসার সন্ধানে এসেছে। হাতে খাবারও দেখছি, খাওয়াটা ভালোই হবে, সারাদিন কিছু খাওয়া হয়নি। ও ভালোবাসা, তুমি কোথায় গেলে গো ভালোবাসা? তুমি কি আছো ওখানে? হ্যাঁ গো, আমি এখানে শুয়ে আছি, শরীরটা ভালো না। না, তোমার জন্য খাবার এনেছি, তুমি নিজের হাতে আমাকে খাইয়ে দাও গো। ঠিক আছে, নাও দাও, খাইয়ে দাও। তোমার মুখে তুলে দেব? হ্যাঁ দাও, কতদিন তোমার হাতে খাইনি, দাও দাও। আহা, কতদিন মানে? তোমার তো প্রতিদিন আমি খাই দিই। ওই তো অনেকদিন হয়ে গেল তো তোমার হাতে খাই দিই। নাও খাও। রাজবাড়ির খাবার, ওহ, আমার ভাগ্যে জুটবে আমি কল্পনা করতে পারিনি। শোনো ভালোবাসা। হ্যাঁ বলো। কারণ বাবা সন্দেহ করতে পারে, আমি তোমাকে খাবার খাইয়ে গেলাম, কেমন? এখন আমি আসি। চলে যাবে? আমার কাছে একটু বসবে না গো? ঠিক আছে, নাও, এই তো বসলাম। ভালোবাসা। হ্যাঁ বলো। আমার একটা গান শোনাবে? গান শুনবে? হ্যাঁ গো, আমার বড় ইচ্ছে একটু গান শোনার। এখন চলে গেলে আর তো আর কাল ছাড়া দেখা হবে না, তাই একটা গান আমার শোনাও। ঠিক আছে শোনাচ্ছি। হে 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 হে, ও হো হো, লা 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 লা, সোনা সোনা খামে মোরা, সবুজে সবুজে ভরা এই পৃথিবী, নেই যে উপমা যেন প্রিয়তমা, অগো প্রিয়তমা, বাহ কি সুন্দর। এত রূপ এত রং কই আগে দেখিনি, এইভাবে আগে তো কারো প্রেমে পড়িনি, কে পাঠে পড়ালো ভালো লাগা শিখালো যা আমি আগে শিখিনি, হে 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 হে, ও হো হো, লা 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 লা, মনে হয় সত্যি নয় তুমি স্বপ্নে এসেছো, রূপকথার মায়াতে আমাকে বেঁধেছো, ও মনে হয় সত্যি নয় তুমি স্বপ্নে এসেছো, রূপকথার মায়াতে আমাকে
বেঁধেছ কে তুমি বলো না, করো না ছলো না, কি খেলা শুরু করেছ, হে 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 ও হো হো লা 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 লা, সোনা সোনা খামে মোরা, সবুজে সবুজে ভরা এই পৃথিবী, দেই তো উপমা যেন প্রিয়তমা, ও গো প্রিয়তমা। এই এখন আমি যাই, এসো জীবনটা ধন্য হয়ে গেল। রাজকন্যার সঙ্গে আমি পেরেঙ্গে গান করলাম, রাজকন্যার হাতের খাবার খেলাম, ও হো হো আজ আমার জীবনটা ধন্য। ভালোবাসা তুমি এসেছ, ওই শালা আসছে রাজকন্যার খোঁজে, শালা তোর খাবারটা আমি খেয়ে নিয়েছি, এবার তুই বোধ মজা। ভালোবাসা ও ভালোবাসা, তুমি আমার উপর রাগ করেছ? আসলে আমার একটু আসতে দেরি হয়ে গেল বুঝেছো, কারণ তোমার বাবার আদেশ তোমায় পালন করতে হবে। কি হলো, কথা বলবে না? এই ভালোবাসা, কথা বলবে না? ঠিক আছে, আমি মানছি আমি অন্যায় করেছি, এই ভুল আর কোনোদিন হবে না। এসো ভালোবাসা আমার বুকে এসো। এই কে রে তুই, এসেছিল কই? না তো কাউকে দেখিসনি? না। ও আচ্ছা, শোন আমার একটা কাজ করে দিবি? কি কাজ? তুই আমাদের বাড়িতে একটু যা। কেনে কেনে? কারণ আমি ভালোবাসার সঙ্গে দেখা না করে বাড়ি ফিরতে পারছি না। তুই গিয়ে আমার গিন্নিকে বলবি যে আমার আসতে একটু দেরি হয়ে যাবে, কারণ রাজবাড়ির কাজ তো, না আসলে আমি ফিরতে পারছি না। ঠিক আছে ঠিক আছে। কোন বাড়িটা? ও যে হলুদ রঙের বাড়িটা দেখছিস, ওটাই আমার বাড়ি। আচ্ছা যাচ্ছি, যা যাই দেখি। নিশ্চয়ই ভালোবাসা আমার উপর অভিমান করেছে, যেভাবেই হোক ওকে বোঝাতে হবে। আমি যাই। দেখি তো কোনো কথা বলছে না। ও তুমি, এত রাত হলো? একটু রাত হয়ে গেছে বুঝলে, ও মানে আমি খুব ক্লান্ত তো। ঠিক আছে তুমি বিশ্রাম করো, আমি তোমার পায়ে তেল মালিশ করে দিচ্ছি, নাও শুয়ে পড়ো। সারাদিন খাটা খাটনি, বড় ক্লান্ত গিন্নি। হ্যাঁ গো। হ্যাঁ বলো। তোমার পা তো ফাটা কেন? আর কি করব, রাজবাড়ির কাজ সারতে সারতে ঝড়ে জঙ্গলে যেখানে সেখানে খাজনা আদায় করতে যেতে হয়, তাই তো পা ফেটে গিয়েছে। ভালো ঠিক আছে, তুমি রোজ আসবে, আমি তোমার পায়ে তেল মালিশ করে দেখবো, দেখবে ফাটা সব বন্ধ হয়ে যাবে। হ্যাঁ আর আসবো সে তো ঠিকই, কিন্তু কবে আসবো তার তো ঠিক নেই। দাও তুমি শুয়ে পড়ো। হ্যাঁ গো, তোমার মাথা একটু টিপে দেবো। তবে দাও। ঠিক আছে, সারাদিন তো সময় পাই না যে তোমায় একটু আমি যত্ন করব। কেমন লাগছে? খুব ভালো লাগছে। নাও কাছে শুয়ে পড়ো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ গো। হ্যাঁ বলো।
তুমি কি কাউকে ভালোবেসেছো নাকি? কেনে কেনে আমায় আদর করছো না? না না, তাকে তার জন্য ভালোবাসা করবো, তুমি তো আমার সব। সত্যি বলছো? হ্যাঁ সত্যি বলছি। অনেকদিন হলো তুমি আমায় আদর করো না। এই তো তোমায় আদর করছি বলো। হ্যাঁ গো, তুমি কি আমার উপর রাগ করেছো? না না, তুমি আমার স্বামী, তোমার উপর রাগ করতে পারি? আহ, ওরে আমার বউ রে, ওরে আমার স্বামী রে, ওরে আমার কাঁচা লঙ্কা রে, ওরে আমার জারকালের কাঁথা রে, ওরে আমার বর্ষাকালের ছাতা রে। কে? কি ব্যাপার? ইনি বাড়িতে ঢুকলো, আবার কে দরজা ঠক ঠক করছে? কিছু তো বুঝতে পারছি না। আসি। কিন্তু ইনি কে? এই কে তুমি? একি কে তুমি? কোথায় বাড়ি তোমার? আর কি করবো, সরো। আমি আমি হচ্ছে কলাইওয়ালা। কলাইওয়ালা? তোমার বাড়ি কেন? তোমার স্বামী আমাকে পাঠিয়েছে, বলেছে তার নাকি আসতে দেরি হবে, তাই তো আমি ঢুকে। তুমি তো আমাকে স্বামী বলে একবার আদর করে বিশ্বাস হয়েছ। হায় ভগবান, এখন আমি কি করবো? আমার যে সব কেলেঙ্কারি হয়ে গেল। হ্যাঁ গো, আমি এখন কি করবো? এই এই শোনো, তুমি খাটে তলায় ঢোকো। না খাটে তলায় না, কোথায় দেখি মাদুরটা আছে নাকি? এই মাদুরটা ঝরিয়ে আমি তোমায় খাটে তলায় ঢুকিয়ে দিলাম। শোনো, একদম কথা বলবে না কিন্তু। কথা তো বলবোই। না একদম কথা বলবে না। আবার খিদে পেলে এবার কথা বলবো। ঠিক আছে, আমি তোমায় খেতে দেবো, তুমি নাও। কি হলো, দরজা খোলো। এই তো খুলেছি। এত দেরি হলো কেন? একটু দেরি হয়েছে, ঘুমিয়ে পড়েছিলাম তো। ও আসলে কখন থেকে দরজা ধাক্কা দিচ্ছি, অথচ নাও। কিছু খাবে না? না আমার খিদে নেই। ও মা, তুমি যেদিনই ফিরে আসো বলো খিদে নেই, ব্যাপারটা কি? বলছি তো আমার খিদে নেই, আমি এখন ঘুমাবো। বিছানা সব রেডি? হ্যাঁ রেডি, নাও শুয়ে পড়ো। হ্যাঁ গো শুনছো? হ্যাঁ বলো। মেয়ের জন্য সম্বন্ধ ছিল, তারপর মেয়ের মেয়ের দেখে খুব পছন্দ করেছে ছেলের বাবা। আচ্ছা, কিন্তু 50,000 টাকা নগদ আর 50 ভরি সোনার গহনা দিতে হবে। না, সাবানো রাজবাড়ি মজদুরি করি, দেওয়ানের চাকরি করি, এত দিতে আমি পারবো না। তাহলে মেয়ের বিয়ে হবে না? বললাম তো, আমি এত টাকা পাবো কোথায়? আমি ওদের বলে দিয়েছি এত টাকা আমরা দিতে পারবো না। ও, কিন্তু ছেলে রাজি আছে কি? ছেলে রাজি আছে, কিন্তু বাপের কথা ছাড়া চলে না। ও শালা, আমি এদিকে পড়ে আছি খাটের তলায় আর ওরা দুজনে প্রেমের গল্প করছে এরে ঘরে। এই বলেছে কথা বলে ফেললাম, কে ওখানে গেলি? উমা, এই দেখো আমি কথায় কথায় ভুলে গিয়েছি। শোনো, ছেলের বাবা ছেলেকে নিয়ে এসেছিল তো? হ্যাঁ। ছেলের বাবা চলে গেছে, কিন্তু ছেলে যায়নি, সে নাকি বিয়ে না করে যাবে না। তাই? হ্যাঁ। আর এই ছেলের সঙ্গে বিয়ে দিলে এক পয়সাও লাগবে না। ঠিক আছে, শালা আমাকে জামাই সাজিয়ে দিল। হ্যাঁ, 50,000 টাকা, 50 ভরি সোনার গহনা, সেটা থেকে বঞ্চিত হবো? আরে হই না, একটা মাত্র মেয়ে তো, দুদিন বাদে তো সবই আমি পাবো, দেখি বিয়েটাই আগো হোক। তাহলে তুমি সত্যি বলছো কিন্তু, এই নাকি ছেলে? হ্যাঁ গো, তুমি দেখো না, বেরিয়ে এসো বাবা, এসো। দেখেছো, কিছুক্ষণ আগে স্বামীর আদর করছিল, এখন বলছে বাবা, কিছুই বুঝতে পারছি না। তাই তো, ছেলে তো বেশ সুন্দর ছেলে, তাহলে গিনি, আর দেরি করা ঠিক নয়, কেমন বিয়েটা হয়ে যাক। ঠিক আছে, আমি মেয়েকে সাজিয়ে নিয়ে আসছি।
না বাবা, একে তোমার হস্তে সম্প্রদান করলাম, আজ থেকে ভরণ পোষণের দায়িত্ব তোমার। আপনি কিচ্ছু ভাববেন না, ওকে আমি না খাই খেয়ে সুখী সুখী রাখবো। মানে? না না বলছি, সব কিছু খাইয়ে ওকে সুখে রাখবো। ও আচ্ছা আচ্ছা, তাহলে বাবা তোমরা এখন বিদায় নাও। বিদায় তো নেব, কিন্তু তোমাকে তো রেখে যাবো না। মানে কি বলছো তুমি? হ্যাঁ শ্বশুর মশাই, এটাও আমার ওটাও আমার, সে কি তোমার তো একটা দিয়েছি, আবার এটা নিয়ে টানাটানি করছো কেন? এটাও আমি পাবো, কারণ এটার ভাগ আছে। মানে মানে সেটা আপনি জিজ্ঞেস করুন আপনার বউকে। কি ব্যাপার গিন্নি? জামাই কি বলছে? আরে ছাড়ো তোর কথা, আই জামাই, তুমি আমার মেয়েকে পেয়েছো তো, এবার তুমি যাও যাও বাবা। না তোমাকে রেখে আমি যাবো না। কি করছো তুমি? চলো আমি হাত ধরে নিয়ে যাচ্ছি। আর কি করছো তুমি? আর ছাড়ো না, বললাম তো এ দুটোই এখন আমার। আরে কি হয়েছে দেওয়ান? মহারাজ মহারাজ, বিপদে পড়ে গেছি। কি হয়েছে? কি বলছি, মেয়ে বিয়ে দিয়েছি। আচ্ছা, এখন মেয়েকেও নিয়ে যাবে, আমার বউকে নিয়ে যাবে। এনে বুঝি রাজা বসায়? হ্যাঁ দেখো তুমি কে? আগে আমি কলাইওয়ালা, কলাই বিক্রি করতে এসেছিলাম, এবার দেওয়ান তার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দিয়েছে। তার আগে চুপ চুপ চুপ, একদম কথা বলবে না। গোপন কথা না বলে যে আমার পেট পুড়ে উঠবে, আমি বলে দিই। না খবরদার খবরদার বলবে না, এই জন্য তুমি যা চাও আমি তাই দেবো। শোনো দেওয়ান, মেয়ে যখন বিয়ে দিয়েছো জামাই তো মনের মতোই হয়েছে। এই যে শোনো, বলছি তুমি তো দেওয়ানের মেয়েকে বিয়ে করেছো। হ্যাঁ আমি রাজা, আমার বিচার তুমি মানবে? হ্যাঁ একশোবার মানবো। তাহলে শোনো, আমি তোমাকে আমার তরফ থেকে 50,000 টাকা দিচ্ছি, তুমি তোমার বউকে নিয়ে চলে যাবে। ঠিক আছে, 50,000 টাকা পেলে আমি কোনো ঝামেলা করবো না, ঠিক তো? হ্যাঁ ঠিক। তাহলে শ্বশুর বাবা? হ্যাঁ বলো বাবা। শাশুড়ি মা? হ্যাঁ বলো বাবা। তাহলে আমাদের বিদায় দিন। ঠিক আছে বাবা, আশীর্বাদ করি, তোমরা সুখে থাকো। এসো কলাই এলো আমার সঙ্গে এসো। হ্যাঁ চলুন মহারাজ, এসো কিন্তু এসো এসো। আমি বউ পাগলাই আমি বিবির গোলাম, আমি বউ পাগলাই আমি বিবির গোলাম। কত লোকে বলুক ভাই, বউকে আমি মাথায় রাখি, বউকে আমি মাথায় রাখি, বড় সুখে আছি তাই, সুখে আছি তাই। আমি বউ পাগলাই আমি বিবির গোলাম, আমি বউ পাগলাই আমি বিবির গোলাম।